আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এএলএস সলিউশন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটি মূলত ফেসবুক মেসেঞ্জার এর সম্পর্কে। তো মেসেঞ্জারে একটা সমস্যা হয়ে থাকে, সেটি হলো মেসেজ আসার পর নোটিফিকেশন বাজে না। তো এটি কিভাবে সমাধান করবেন, এটি অনেকের মোবাইলে হয়ে থাকে। তো এটি সমাধান করার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করতে আছি। শুরু করার জন্য সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখানে সার্চ করতে পারেন, অথবা এখানে এই যে দেখেন এখানে লেখা আছে নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে অনেকগুলো অ্যাপস চলে আসে। তো একটু নিচে আসবেন, আসার পর এখানে দেখেন মেসেঞ্জার কোথায়, এই যে দেখেন এখানে মেসেঞ্জার। তো মেসেঞ্জার এটা অন করা আছে, এটা যদি অফ করা থাকে তাহলে এটা অন করে দিবেন। করে দেওয়ার পর ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনার ফোনে যে অ্যাপস লেখা আছে এখানে ক্লিক করবেন। এই যে এটাতে ক্লিক করার পর এখানে দেখেন ম্যানেজ অ্যাপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। যেখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে দেখেন অনেকগুলো অ্যাপস চলে আসে। তো একটু নিচে আসবেন, আসার পর এবারও আপনি মেসেঞ্জার এখানে খুঁজে নেবেন। তো এই যে দেখেন এখানে মেসেঞ্জার, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন নিচে দেখেন নোটিফিকেশন লেখা আছে, এটা এখানে দেখেন ইয়েস করা আছে, এখানে ক্লিক করবেন। করার পর নিচে দেখেন অ্যালাউ সাউন্ড, এই যে দেখেন এটা কিন্তু অফ করা আছে, আপনারা এটা অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে দেখেন অ্যাপ পারমিশন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন 3টা অপশন অ্যালাউ করা আছে, বাকিগুলো অ্যালাউ করা নাই। তো এগুলো অ্যালাউ করে দিবেন। এই যে এখানে ক্লিক করবেন, করে এটা অ্যালাউ করে দিবেন, করে দিয়ে ব্যাক চলে আসবেন। আবার এটাতে ক্লিক করবেন। এভাবে আপনারা সবগুলো অ্যালাউ করে দিবেন। তো এই যে SMS এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানকার কাজ শেষ। তো আমার যতদূর বিশ্বাস এটি করলে আপনাদের ফোনের যে নোটিফিকেশন আছে এটা চলে আসবে, কেউ মেসেজ করলে আর কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি এভাবে না আসতে পারেন তাহলে আপনার ফোনে মেসেঞ্জারটা এভাবে চাপ দিয়ে ধরবেন। ধরার পর এখানে দেখেন অ্যাপ ইনফো, এখানে ক্লিক করবেন। তো অ্যাপ ইনফোতে ক্লিক করার পর এই যে দেখেন এখানে নিয়ে আসছি। তো এইভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।